আমরা সুপার বাইক দেখছি, সাউন্ডটাও তো আমাদের ভিউয়ার্সদের শোনাতে বলবো। হাই, হোয়াট ইজ আপ? তো আমি প্রীতম আর তোমাদেরকে স্বাগত আমার চ্যানেল বেঙ্গল বিজনেস ফাইন্ডারে। তো ফাইনালি তোমাদের ভাই চলে এসেছে স্পোর্টস বাইক, তো আছেই সুপার বাইকেরও কালেকশন নেই। কালেকশনগুলো দেখতে পাচ্ছ, হার্লে ডেভিডসন দাঁড়িয়ে আছে ওপাশে, বেনলি 600। তো সমস্ত ডিটেলসগুলো থাকবে, সমস্ত গাড়ির কীরকম কী প্রাইস রয়েছে আর কীরকম কী ফেসিলিটিস রয়েছে সমস্ত কিছু জানার আগে তাড়াতাড়ি করে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, কারণ এরকম ভিডিও সবার আগে পৌঁছে যাবে শুধুমাত্র তোমাদের কাছে। পেয়ে গেছি অভিনব দাস। নমস্কার দাদা, কেমন আছো বলো? খুব ভালো আছি। আর ইএমআই ফ্যাসিলিটিস? হ্যাঁ, ইএমআই অলরেডি চালু হয়ে গেছে আমাদের। ইএমআই হুইলস ইএমআই আছে আর আইডিএফসি আছে, দুটো ইএমআই ফ্যাসিলিটিস এখন অ্যাভেলেবেল। আর ইএমআই এর রেঞ্জ ডিসটেন্স কি আছে? মোটামুটি এখন আমরা 100 কিলোমিটার পর্যন্ত করতে পারছি আমাদের শোরুম থেকে ডিস্টেন্স। আর মোটামুটি যদি কাস্টমারের যদি সিভিল স্কোর খুব ভালো থাকে এবং আইটি ফাইল থাকে তো সেটা অন রিকোয়েস্ট বেস 100+ করা সম্ভব হয়। একদম 100 কিলোমিটার, তার মানে আমার অনেক ভিউয়ার্সরা আছে মুর্শিদাবাদ থেকে, একদম একদম তাদের জন্য এখন ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। বাহ, তো সবার আগে এই খবরটা দিয়ে দিলাম, যেটা হবে হবে করছিল, এখন কিন্তু একদমই ফাইনালি পুরোভাবে একদম চালু হয়ে গেছে। তো তোমার শোরুমের অ্যাড্রেস তো সবাই জানে, তো নতুন নতুন ভিউয়ার্সরা আমাদের সাথে আসছে, তো তাদের জন্য একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দাও। শিয়ালদা থেকে আসতে গেলে আমাদের ধুবুলিয়া স্টেশনে নামতে হবে, কৃষ্ণনগরের ফরেস্ট অফিস। আর এই দিক থেকে বহরমপুর দিক থেকে আসতে গেলে বেথুয়াডাউরির ফরেস্ট অফিস পড়ে। তো ওখান থেকে স্টেশন থেকে জাস্ট 1 কিলোমিটার, আর বাই বাসে নামলে বাস স্ট্যান্ড থেকে আমাদের জাস্ট 100 মিটার শোরুমের দূরত্ব। আর দাদা শোরুমের সামনে একদম NS12 গেছে, তো জাস্ট 100 মিটার। তো যখনই তোমরা দাদার শোরুমে আসবে আমার নাম নেবে, ডিসকাউন্ট ফেসিলিটি সমস্ত কিছুই পেয়ে যাবে, আর ইএমআই ফেসিলিটিস এখন অ্যাভেলেবেল। অভিনবদা, হট কালেকশন হার্লে কি ডিটেলস আছে? 2015 গাড়ি রয়েছে, হার্লে স্ট্রিট 750 মডেল আছে, ফার্স্ট ওনার ভিকেল। এবার স্পোর্টস বাইকের ক্ষেত্রে কি ম্যাটার করে, খুব ওনারশিপের ক্ষেত্রে খুব ম্যাটার করে, বাট এটা একদমই ফার্স্ট ওনার ভিকেল। আমাদের কাছে অল পেপার ওকে রয়েছে, আমরা ওনারশিপ ট্রান্সফার নিজেদের দায়িত্ব করে দেবো। তো গাড়িটা প্রীতম একবার জাস্ট দেখাও। এটা A1 কন্ডিশনে রয়েছে, দুটো টায়ার স্টক, একদম স্টক কন্ডিশনের গাড়ি রয়েছে, পুরো স্ক্র্যাচলেস কন্ডিশন। গাড়ির প্রাইসটা একদমই অবিশ্বাস্য প্রাইস। রয়্যাল এনফিল্ডের নতুন প্রাইসের থেকে সামান্য কিছু ডিফারেন্স আসবে, মাত্র 2,60,000 টাকা আমরা দিয়ে দেবো। 2,60,000 টাকা? 2,60,000 নেটিয়ারের প্রাইসে হারলে? একদম। বাহ, মাত্র 2,60,000 টাকা একদম। সুপার বাইকের জন্য মাত্র বললাম 2,60,000 টাকা একদম। তার পাশে Benelli 600i, এটা আমাদের নদিয়ার আটটিওরি গাড়ি রয়েছে। গাড়িটা একদমই মিন্ট কন্ডিশন রয়েছে, মানে 10টা বেনেলি দাঁড়ালে পরে এই একটা বেনেলি টেস্টটাই এর সম্পূর্ণ আলাদা, একদমই স্টক কন্ডিশন রয়েছে গাড়ি। তো স্টক সাইলেন্সারের সাথে গাড়ি রয়েছে। গাড়িটা দেখাতে বলবো একটু প্রীতম, দুখানা টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে। টায়ার কন্ডিশনটা কিন্তু একদম দারুণ কন্ডিশনে রয়েছে, নিয়ে 5টা টাকার খরচা নেই, পুরো সার্ভিস করা, একদম টোটাল ইঞ্জিন অয়েল থেকে এভরিথিং চেঞ্জ করা গাড়ি। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস আছে, এটা আমি ফাইনাল প্রাইস, যারা সিরিয়াস বায়ার থাকবে আমাদের শোরুমে আসুক, যতটা হয় নেগোসিয়েবল করে দেবো। তো গাড়িটা আমাদের আস্কিং প্রাইস আছে 4,20,000 টাকা মাত্র। 2016 এন্ডের গাড়ি আছে, ফার্স্ট ওনার ভিকেল রয়েছে। একদম একদম গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ A1 কন্ডিশনে রয়েছে একদম, আর ডিসকাউন্ট ফেসিলিটি সমস্ত কিছুটা আমাদের রয়েছে ডেফিনেটলি। তো আমরা সুপার বাইক দেখছি, সাউন্ডটাও তো আমাদের ভিউয়ার্সদের শোনাতে বলবো। প্লাটিনা অনেকগুলো আছে, আমি আলাদা করে বলছি না, প্লাটিনাগুলো দেখিয়ে দাও ভালো করে। সব 2019 আর 20 সালের গাড়ি আছে। 100 সিসি যে প্লাটিনাগুলো আছে এগুলো আমরা 45,000 টাকায় কাস্টমারকে করে দিতে পারবো, আর 110 সিসি যে গাড়িগুলো আছে এগুলো আমরা কাস্টমারের জন্য 48,000 করে দিতে পারবো। 48,000? এখানে 19 আর 20 গাড়ি আছে, এমন নয় 20 সালের জন্য গাড়ির প্রাইস বেশি, ঠিক আছে? আপনার যেটা পছন্দ, আমি যেই প্রাইস বললাম এই প্রাইসের মধ্যে চলে আসে। 45, 48? হ্যাঁ, আর এই গাড়িগুলো সমস্ত গাড়ি ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, 5 ইয়ার্সের ইন্স্যুরেন্স রয়েছে, আর ইএমআই ফ্যাসিলিটিস এখন অ্যাভেলেবল রয়েছে। মাত্র 15 থেকে 20,000 টাকা নিয়ে আসলে আমরা গাড়ি দিয়ে দিতে পারবো। বাহ, একদম। তার পাশে হলো
এইগুলো এটা টিভিএস এর স্টার স্পোর্টস রয়েছে। স্টার স্পোর্টস 2022-এর গাড়ি। এটা সম্ভবত 4 মাস বা 5 মাসের গাড়ি রয়েছে। এই গাড়িটা কাস্টমারকে আমরা মোটামুটি 60,000-এ করে দিতে পারবো। 60,000-এ দিয়ে দেবো। ফার্স্ট ওনারের সাথে 5 ইয়ার্স ইন্স্যুরেন্স রয়েছে গাড়িতে। স্টার সিটি প্লাস, হ্যাঁ স্টার সিটি প্লাস। এটাও 2022-এর গাড়ি আছে। এটাও টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছি একদম নতুন প্রীতম গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। 5 ইয়ার্স এর ইন্স্যুরেন্স তো পেয়ে যাবে কাস্টমাররা। আমরা এই গাড়িটাও আমরা কাস্টমারকে 60,000-এ করে দিতে পারবো। 60,000-এ দিয়ে দিচ্ছেন স্টার সিটি প্লাসকে। তারপরে স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার, এটা 2021-এর গাড়ি রয়েছে। আমরা এই গাড়িটা কাস্টমারের জন্য আমরা 60,000-এ করে দিতে পারবো। 60 মাত্র 60,000 টাকা। একদম। আর আমাদের ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট, একদম কারেন্ট মডেল, একদম ডিসকাউন্ট ফ্যাসিলিটিস তো আমাদের ভিউয়ারদের জন্য রয়েছে। আর 2021-এর গ্ল্যামার, অনেকে গ্ল্যামার খোঁজেন, নতুন মডেলের গ্ল্যামার খোঁজেন। তো এই গ্ল্যামারটা আমরা কাস্টমারের জন্য মোটামুটি 68,000-এ করে দিতে পারবো। 68,000 টাকা। 68,000 টাকা। বাহ। পালসার, পালসার 150 2020-এর গাড়ি রয়েছে। 5 ইয়ার্সের ইন্স্যুরেন্স তো পেয়ে যাবে। ফার্স্ট ওনার ভেহিকল রয়েছে। এই গাড়িটা আমরা কাস্টমারের জন্য 58,000 টাকায় করে দিতে পারবো। 58,000-এ দিচ্ছেন পালসার 150-কে। একদম। এর পাশে দেখতে পাচ্ছি স্কুটির কালেকশন রয়েছে, একদম ব্র্যান্ড নিউ A1 কন্ডিশন। হ্যাঁ A1 মানে A1 জাস্ট ঢুকেছে আজকে, জাস্ট ঢুকেছে। আমি এখন ওয়াশ করতে পারিনি গাড়িটা। তো এই গাড়িটা কাস্টমারদের জন্য জুপিটার রয়েছে, জুপিটার মডেল আছে টিভিএস এর। কল্যাণী আরটিও নাম্বার। হ্যাঁ কল্যাণী আরটিও নাম্বার। তো এই গাড়িটা আমরা 65,000-এ কাস্টমারের জন্য করে দিতে পারবো। 2022-এর গাড়ি, 22-এর এন্ডের গাড়ি রয়েছে। তাও যেখানে অন্যান্য ডিলাররা 75 ফিক্স প্রাইসে গাড়ি বিক্রি করছে, আমি 65-এ 2022-এর গাড়ি দিয়ে দেবো। 65,000, একদম 65,000। 2022 মডেল, অনলি 65,000। এটাও 2022-এর গাড়ি, একই প্রাইসে পেয়ে যাবে। জুপিটার ক্লাসিক, জুপিটারের টপ ভেরিয়েন্ট রয়েছে। এটাও 65,000-এ। এটাও 65,000 একদম। 5 ইয়ার্সের ইন্স্যুরেন্স রয়েছে গাড়ি। একদম। 2022, হ্যাঁ 2022-এর গাড়ি রয়েছে। তার পাশে এটা 2019-এর গাড়ি রয়েছে। এটা প্লেজার আছে, এটা হ্যাঁ এটা হিরো প্লেজার আছে, প্লেজার প্লাস। এই গাড়িটা কাস্টমারের জন্য আমরা মোটামুটি 52,000 করে দিতে পারবো। 52,000 টাকা। একদম। হ্যাঁ হন্ডা ডিও 2020-এর এন্ডের গাড়ি রয়েছে। এই গাড়িটা কাস্টমারের জন্য আমরা মোটামুটি 58,000 করে দিতে পারবো। 58,000 টাকায়। টর্কের পুরো যে কটাই সিরিজ আছে A1 কন্ডিশন। আর বলো কি ডিটেইলস আছে? সবই টপ ভেরিয়েন্ট আছে। এইগুলো 2022-এর গাড়ি আছে, দুটোই পরপর। তো এই দুটো আমরা মোটামুটি কাস্টমারের জন্য 82-তে করে দিতে পারবো। 82 চলো আমি 80,000-এ করে দেবো। 80,000 কোন ইয়ারে রয়েছে এটা? এটা দুটোই 2022-এর গাড়ি রয়েছে। 2022-এর মডেল। 2022-এর টপ মডেল রয়েছে। এটা নতুন এখন প্রায় 1,30,000-এর কাছাকাছি দাম রয়েছে। আর এটা মাত্র 3 মাসের গাড়ি আছে। 2023-এর গাড়ি রয়েছে। 2023? হ্যাঁ 2023। এটা আমরা কাস্টমারের জন্য মোটামুটি 88,000-এ করে দিতে পারবো। 88,000 টাকা। 88,000 টাকায় 2023-এর মডেল। 23-এর আর 22-এর মডেল 80,000। হ্যাঁ 80,000-এ করে দিতে পারবো। আবার মাইলেজ কিং, ভেতরেও মাইলেজ কিং। টিভিএস এর রিডন অনেকে খোঁজ করেন। এই গাড়িটা মানে মার্কেটে এমনিতে কম পাওয়া যায়। গাড়িটা খুব ডিমান্ডেবল গাড়ি, একদম নতুন গাড়ি। একদম টায়ার মেবি 2900 কিলোমিটার মতো চলা আছে। 300 কিলোমিটার? 2900 তুমি দেখিয়ে দাও। ইয়েতে রয়েছে 2022-এর গাড়ি রয়েছে। এই গাড়িটা আমরা কাস্টমারের জন্য মোটামুটি 70,000 করে দিতে পারবো। 70,000 70,000 টাকা করে দিতে। একদম অভিনবদার কাছ থেকে যেটা পাই 300 কিলোমিটার, 1000 কিলোমিটার, 2000 কিলোমিটার। একদম পরে ডিটেইলসে কি আছে? 2020-এর অ্যাপাচি RTR 160 ফার্স্ট ওনার ভেহিকলের সাথে 5 ইয়ার্স ইন্স্যুরেন্স। এটা কাস্টমারের জন্য আমরা 80,000-এ করে দিতে পারবো। 80,000 টাকা। 80,000 করে দিতে পারবো। তার পাশে NS 125 2022-এর গাড়ি। এই গাড়িটা আমরা কাস্টমারের জন্য 88,000-এ করে দিতে পারবো। 88,000-এ দিয়ে দিচ্ছেন NS 125 22-এর গাড়ি। ডিফারেন্ট কালারে। হ্যাঁ এটা আমাদের নদিয়া আরটিওর গাড়ি আছে। এটা 2022-এর গাড়ি রয়েছে। এই গাড়িটা একদমই A1 কন্ডিশনে রয়েছে, ব্লু কালারের সাথে। তো এই গাড়িটা কাস্টমারের জন্য আমরা 95,000 করে দিতে পারবো। 95,000-এ দিয়ে দেবেন। পালসার 2021-এর গাড়ি রয়েছে, স্প্লিট সিট টপ ভেরিয়েন্ট। এই গাড়িটা কাস্টমারদের জন্য আমরা 75,000-এ করে দিতে পারবো। 125 তার পাশে। এটা 2021-এরই গাড়ি রয়েছে। এটাও 75,000-এ কাস্টমারের জন্য করে দিতে পারবো। টপ ভেরিয়েন্ট রয়েছে পালসারের, আমাদের নদিয়া ভেহিকলসেরই গাড়ি রয়েছে। এটাও 75,000। হ্যাঁ 75,000। তার পাশে এটা 2 মাস কম, জাস্ট 2022-এর গাড়ি আছে। এটা আমরা 78,000-এ করে দিতে পারবো।
এটাও টপ ভেরিয়েন্ট, এখন নিউ গ্রাফিক্সের সাথে নিউ কালার কম্বিনেশনের সাথে, আগে নিয়ন এডিশন ছিল, এখন নতুন এসে এডিশন গুলো। তো এটা আমরা 78,000 এ করে দিতে পারবো। 78,000 জাস্ট 2 মাস কম, 2022 এর গাড়ি রয়েছে। তার পাশে পালসার 150, এটা 2020 এর গাড়ি আছে, 20 এন্ডের গাড়ি রয়েছে। এই গাড়িটা আমরা কাস্টমারের জন্য মোটামুটি 65,000 এ করে দিতে পারবো। 65,000 টাকায় ডবল ডিসে ডবল এবিএস টপ ভেরিয়েন্ট, মানে এটাই পালসার 150 ডুয়াল ডিস্ক ডুয়াল এবিএস রয়েছে। একদম বাহ, একদম দেখতে পাচ্ছ কন্ডিশন তো A1 কন্ডিশন থাকেই RM মোটরস এর। কত টাকা দিয়ে দিচ্ছেন এটা আমাদের ভিউয়ার্সদের? এটা আমরা দিয়ে দেবো 65,000। 65,000। তার পাশে এটা 2000, এটাও পালসারের 150 মডেল রয়েছে, এটা 2022 এর গাড়ি রয়েছে। এই গাড়িটা আমরা কাস্টমারদের 80,000 এ করে দিতে পারবো। 2022 এর গাড়ি, এখনকার নিউ গ্রাফিক্স এর সাথে ডবল 80,000 একদম টপ ভেরিয়েন্ট রয়েছে। দেখো এখন টায়ার গুলো দেখিয়ে দাও, সুতো বেরিয়ে রয়েছে টায়ার একদম। প্রত্যেকটা গাড়ি কন্ডিশন, যে কটা গাড়ি দেখালে অভিনবদা গাড়ির কন্ডিশন একদম শোরুম কন্ডিশন। এটা 2019 এর 180 আছে, হ্যাঁ 180F রয়েছে। 2019 এর এন্ডের গাড়ি রয়েছে, 5 ইয়ার্স এর ইন্স্যুরেন্স। টায়ার কন্ডিশন দেখো, গাড়ি একদম দুটো টায়ারই পুরো ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে। তো আমরা এটা কাস্টমারদের 65,000 এ করে দিতে পারবো। 65,000 টাকা। কোন ইয়ারে রয়েছে এটা? এটা 2020 এর গাড়ি রয়েছে, 2020 মডেল। 5 ইয়ার্স ইন্স্যুরেন্স থাকছে, একদম 5 ইয়ার্স এর ইন্স্যুরেন্স, ফার্স্ট ওনার ভেহিকল। আর ইএমআই ফ্যাসিলিটিস এখন অল টাইম अवेलेबल। N160 তো নদিয়াতে প্রথম আমি দেখিনি, যদিও কারো ভিডিওতে, তোমার ভিডিওতে, আরো ভিডিওগুলোতে। যাই হোক, N160 একদমই নতুন মডেল। এটা ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে, টপ ভেরিয়েন্ট রয়েছে এই গাড়িটা। তো এই গাড়িটা মাত্র 3 মাসের গাড়ি রয়েছে, 1600 কিলোমিটার চলা রয়েছে। এই গাড়িটা কাস্টমারের জন্য আমরা 1,25,000 টাকায় করে দিতে পারবো। 1,25,000 টাকায়। বাহ, একদম গাড়ি কন্ডিশনটা দেখো, 3 মাসের গাড়ি। তো এটা আমাদের কারো যদি মনে হয় যে সিঙ্গেল চ্যানেল এবিএস এর গাড়ি লাগবে, সেগুলো আমরা মোটামুটি 1,15,20 মধ্যে দিয়ে দিতে পারবো। সেটাও আমাদের কাছে আছে সিঙ্গেল চ্যানেল। একদম এরকম কালেকশন শুধুমাত্র অভিনবদের কাছেই থাকে। আর পালসার NS200 মডেল, এটা 2022 এর গাড়ি রয়েছে। এটাও সেম প্রাইস, 1,25,000 টাকায় করে দিতে পারবো। এখন নতুন প্রাইস সবাই জানে 1,92,000 অলসো, ঠিক আছে। 1,25,000 টাকা করে 1,25,000 টাকায় করে দিতে পারবো। 160 এখন তো প্রচুর ডিমান্ড হয়ে গেছে এই গাড়ির এখন। তো এই গাড়িটা আমরা মোটামুটি 1,15,000 টাকায় করে দিতে পারবো কাস্টমারকে। নিউ প্রাইস এখন অলমোস্ট 1,70,000 টাকার কাছাকাছি রয়েছে একদম। তো 2022 এরই গাড়ি রয়েছে, 5 ইয়ার্স এর ইন্স্যুরেন্স তো পেয়ে যাবে কাস্টমার। 1,15,000 টাকায় করে দিচ্ছেন একদম। আর একটু মাইলেজ হয়ে যাবে। 125X গাড়ি লঞ্চ করেছে 4-5 মাস হবে, গাড়ির বয়স 3 মাস আমাদের কাছে চলে এসেছে। তো এটা আপনি নতুনত্ব বলতে চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন 125 সিসিতে, যেটা হায়ার সিসি বাইকগুলো তো দেয় না কোম্পানি। এটা কোম্পানি ইনবিল্ট সিস্টেম 125 সিসি। আর গাড়িতে ভাঙাচোরার কিছু নেই, সম্পূর্ণটাই মেটাল। যারা ডেইলি বেসিসে ইউজ করতে চাও, খুব ভালো গাড়ি। তো গাড়িটা 3 মাস বয়স, মাত্র 800 কিলোমিটার চলা। 800, হ্যাঁ 800 কিলোমিটার চলা। এই গাড়িটা আমরা কাস্টমারদের 70,000 এ করে দিতে পারবো, যার নতুন দাম 1,10,000 টাকা এখন। 70,000। এরকম কালেকশন কোথা থেকে খুঁজে নিয়ে আসে? 3 মাসের গাড়ি, 2 মাসের গাড়ি কাস্টমাররা আমাদের খুঁজে নেয় একদম, ঠিক আছে। তো যাই হোক, এটা একই গাড়ি, বাট 110 সিসির গাড়ি রয়েছে, সিটি 110 সিসি এক্স মডেল। হ্যাঁ এক্স মডেল। এই গাড়িটা আমরা কাস্টমারদের জন্য মাত্র 60,000 এ করে দিতে পারবো। 3 মাসেরই গাড়ি। 3 মাসে 55,000 টাকায় প্লাটিনা বিক্রি করছে অন্যান্য ডিলাররা 2018-19 এর গাড়ি, সেখানে আমি 60,000, মাত্র 5,000 টাকার এক্সট্রা দিলে আপনি একদম নতুন মডেল 3 মাসের গাড়ি। আর গাড়িটা চলা আছে মাত্র 3,900 কিলোমিটার চলা আছে। 3,900 কিলোমিটার চলা আছে। 2023 এর মডেল। হ্যাঁ 2023 এর মডেল। বাহ, আরেকটা জিনিস আমাদের ভিউয়ার্সদের জন্য, অনেকে গাড়ি নিয়ে যায় ওনারশিপ ট্রান্সফার, নাম ট্রান্সফার। তো তোমার কাছে নাম ট্রান্সফারে কি ফ্যাসিলিটিস আছে? ফ্যাসিলিটি বলতে দেখো, ওনারশিপ ট্রান্সফারে প্রি ওন্ড বাইক বা স্কুটি কিনতে গেলে সব থেকে কাস্টমারদের প্রবলেম ফেস করতে ওনারশিপ ট্রান্সফার নিয়ে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের গাড়িগুলো সম্পূর্ণ ওনারশিপ ট্রান্সফারের দায়িত্ব সম্পূর্ণভাবে আমাদের, না কাস্টমারকে কোনো ব্রোকারের কাছে বা কোনো এজেন্সির থ্রুতে আমরা কোথাও পাঠাবো না। সম্পূর্ণ কাস্টমার একদিন গাড়ি নেবে আর একদিনই আসতে হবে পেপারস নেওয়ার জন্য। আর সেটা খুব রিজনেবল প্রাইসে। আমি এটা ইউটিউবে বলতে চাই না ডাইরেক্টলি, বাট আমি অন্যান্য ডিলার থেকে এটুকু বলতে পারি, আরও 1,500-2,000 টাকা কমে আমি ওনারশিপ ট্রান্সফার করে দেবো। খুব রিজনেবল প্রাইসে ওনারশিপ ট্রান্সফার হয়ে যাবে, সেটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব। সমস্ত ডিটেলসগুলো তো জেনেই নিলাম। আর যখনই দাদার শোরুমে আসবে আমাদের চ্যানেলের নাম করবে, ডিসকাউন্ট ফ্যাসিলিটিস তো থাকছে একদম। তো অভিনবদা গাড়ির কালেকশন তো আমরা দেখলাম, প্রাইস
তো ভালো থাকেই তোমার শোরুমে। সব থেকে মেন ব্যাপার গাড়ির কালেকশন। তোমার শোরুমে আসলে গাড়ির কালেকশন দেখে মন ভরে যায়, একদম শোরুম কন্ডিশন। প্রীতম অ্যাপাচি দেখাতে পারি না, অ্যাপাচির এত ডিমান্ড হয়ে গেছে, নতুন আরএম মডেল, আরএম এডিশন গুলো, নতুন নিউ মডেল গুলো, তাও 5-7 দিন পরে ফোন করলে আরএম এডিশন বা নিউ কালেকশনের যে গাড়িগুলো অ্যাপাচি আমাদের কাছে পেয়ে যাবে, টিভিএস এর গাড়িগুলো একদম। তো 2 মাসের গাড়ি, 3 মাসের গাড়ি, 1000 কিলোমিটার গাড়ি, 1 মাসের গাড়ি, তো কালেকশন তোমার কাছে তো প্রচুর থাকে। আর অন্যান্য মডেলও চাইলে আমাদের ভিউয়ার্সরা যদি কল করে সেরকম মডেল এনে দেবো, যে কোনো মডেল আমরা গাড়ি দিয়ে দিতে পারবো। এছাড়াও আমার কাছে এখন হার্লি ডেভিডসন স্ট্রিট 750, বেনেলি 600i এগুলো স্টকে রয়েছে, গোডাউনে রয়েছে, ঠিক আছে? তো কোয়ারি ফোন করবে, ডেফিনেটলি অ্যারেঞ্জ করব। স্পোর্টস বাইক তো তোমার কাছে থাকছেই এখন। আর থ্যাংক ইউ ভেরি মাচ অভিনবদা।